ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। ডাবল ডিক্সের পালসার চলে আসছে শুধু 1,10,000 এ। 1,10,000 ডাবল ডিক্সের পালসার, এটা অলরেডি বুকিং হয়ে গেছে ভাই, দ্রুত বুকিং দিতে হবে ভাই। এগুলা পাবেন না ভাই, থাকে না। এই যে দেখেন এখানে কি লেখা, এটা অলরেডি বুকিং, মানে এটা কুরিয়ারে বুকিং করে দিচ্ছে। শুধু 48 এ পালসার, 55 তে পালসার, 55 তে পালসার, 55 তে পালসার। ডিসকভার নেন ভাই আজকে শুধু 58,000 টাকায় ডিসকভার সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।